যে মোটরটা আমরা একটু আগে খুলছিলাম সাউন্ডের জন্য, ওই মোটরটা এখন মোটামুটি কাজ করছি। তো এখন 40 দিয়ে একটু চালাম যাতে শব্দটা একটু কমে। 40 না দিলে সাউন্ড কমবে না। দেখেন, আপনারাই দেখেন সাউন্ড ঠিক আছে কিনা। কিন্তু অনেক বড় বড় শব্দ করতে, একটু আস্তে চালালে শব্দ করতো না। দেখছেন মোটামুটি সফল বোঝা যায় নাকি? আর একটু সরাই দিই। ফুল স্পিড 4000 চলবে। থ্যাংক ইউ।